সকালে আমাদের হাড়িপাতি দেওয়া হচ্ছে। হাড়িপাতি খাওয়ার জন্য এরা চঞ্চন করছে, হাড়িপাতি দেওয়ার সাথে সাথে খেয়ে নিচ্ছে। লেন্থ হচ্ছে 49 অ্যান্ড হাইট হয়ে গেল এর 36 হাইট এবং এর ওয়েট 85 কিলো। 4 মান্থ লোডেড। হ্যালো বন্ধুরা, আজকে আমরা বিটেলের হাইট, বিটেল আমার কাছে যেগুলো আছে প্রত্যেকটা লোডেড 3 মাস থেকে 3.5 মাস লোডেড এবং এর হাইটটা আমরা হাইট নিয়ে আলোচনা করব। এর হাইট হচ্ছে 36 ইঞ্চি হাইট, ফ্রেশ 6 দাঁত 36 হাইট এবং লেন্থ 46 থেকে 47 লেন্থ। 3.5 মাস লোডেড, 3.5 মাস লোডেড 47 লেন্থ এবং হাইট হচ্ছে 37। একটা ব্রাউন বিটেল ফুল ফ্রেমে আছে, ফেস এটাও আছে, ফেস আর দাঁত। এর 46 লেন্থ, হাইট 38 ইঞ্চি হাইট, ফুল ফ্রেমে বিটেল। আর একটা বিটেল দেখছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পাঞ্জাবি কালার, ফুল ফ্রেম। এর 36 প্লাস হাইট, 46 লেন্থ। গুজরি ফিমেল যার লেন্থ আছে 49 লেন্থ হচ্ছে 49 অ্যান্ড হাইট হয়ে গেল এর 36 হাইট 36, ওয়েট 85 কিলো। 4 মান্থ লোডেড। ব্ল্যাক জাকরানা যেটা হয়, এরও লেন্থ আছে 47 লেন্থ অ্যান্ড হাইট এবং হাইট এটাও হয়ে গেল আপনার 35 হাইট অ্যান্ড ফুল লোডেড, ফুল ফ্রেমে 75 প্লাস, ওয়েট 75। একটা আমরা দেখাচ্ছি আজমেরের সিরোহি, লেন্থ 45 লেন্থ, হাইট 36 প্লাস হাইট 36 অ্যান্ড 4 মাসের লোডেড, ফুল ফ্রেমে সিরোহি ফ্রেশ আর দাঁত 4 মাসের লোডেড, 36 হাইট, লেন্থ 46। আর একটা আমরা সিরোহি দেখাচ্ছি, লোডেড সিরোহি যার লেন্থ 46, হাইট 4 মাসের লোডেড, 4 মাস লোডেড এবং হাইট 35 হাইট অ্যান্ড 4 মাসের লোডেড, ফ্রেশ আর দাঁত। আর একটা লোডেড সিরোহি 4 মাসের লোডেড, ফ্রেশ আর দাঁত, লেন্থ 46 লেন্থ অ্যান্ড হাইট 35 হাইট। ব্রাউনের মধ্যে বিটেল, ব্রাউন কালার বিটেল, একদম হাইট নিয়েছে এটাও প্রায় 38 হাইট, 38 হাইট অ্যান্ড লেন্থ হয়ে গেল এটা 46 লেন্থ অ্যান্ড 4 মাসের লোডেড। 3.5 থেকে 4 মাস, প্রায় 4 মাস হবো 3.5 থেকে 4 মাসের লোডেড। সকালে আমাদের হাড়িপাতি দেওয়া হচ্ছে। হাড়িপাতি খাওয়ার জন্য এরা চঞ্চন করছে, হাড়িপাতি দেওয়ার সাথে সাথে খেয়ে নিচ্ছে। হাড়িপাতি দেওয়ার সাথে আমরা এইভাবে 10টা বিডার রেডি করেছি, যেগুলো 80 থেকে 100 কিলো পর্যন্ত ওয়েট আছে। 10টা বিডার আছে যেগুলো 80 থেকে 100 কিলো পর্যন্ত ওয়েট। এর পেছন থেকে আমরা আরও 50টা রেডি করছি, যেগুলো 50 থেকে 60 কিলো। ওর পরের ক্ষেপও আছে,
আমাদের লাইন ধরে আপনারা দেখতে পাবেন, লাইন ধরে রেডি করা হচ্ছে। ওর পরের স্টেজ আছে যেগুলো 25 থেকে 30 কিলো, এইভাবে বিডার আমরা রেডি করছি। প্রত্যেকটা পার্ট বাই পার্ট ব্রিডিং ফার্ম, কোনোটা 10 কিলো থেকে স্টার্টিং আছে, এরকম প্রত্যেকটা স্টেজের মাল আলাদা রাখা আছে। এইভাবে আমরা আমাদের ফার্মের কাজ এবং ফার্মের পদ্ধতিটা আমরা এইভাবে রেডি করছি। আমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।